Good evening, ma'am. Evening. Good evening, sir. Sorry. Evening. Okay, it's no problem. স্যার আমি আপনার অনেকটা ব্যানার দেখেছি বাইরে, তারপরে আমি একটা বন্ধুর কাছে জানতে পারলাম যে এখানে মোবাইল রিপেয়ারিং শেখানো হয়, তাই জন্য এখানে এসেছি। আপনি কি বলতে পারেন এইখানে মোবাইল রিপেয়ারিং আমি শিখতে চাই, শিখতে পারি কি পারি না? অবশ্যই এক্ষেত্রে যেটা করতে হবে সেক্ষেত্রে আপনাকে একটা ফ্রি ক্লাস আমরা দেব, যে ফ্রি ক্লাসটা দেখে আপনি বুঝতে পারবেন যে আপনি শিখতে পারবেন কি পারবেন না। দেখুন, আমি আপনাকে বললাম যে আপনি শিখতে পারবেন, তার মানে যে আপনি শিখতে পারবেন সেটা কিন্তু নয়। আপনি এখানে এসে ক্লাস দেখবেন, কারণ আপনি আপনার গায়ে রক্ত জল করা পয়সা দেবেন। তো সেক্ষেত্রে ফার্স্ট যেটা দরকার সেটা হচ্ছে আপনারা সে ক্লাস দেখুন আগে। যদি মনে হয় যে না শেখা যাবে বা এখান থেকে শিখে আমি কিছু রোজগার করতে পারবো, তাহলেই তো ভর্তির প্রশ্ন। সেই জন্য ফার্স্ট আমার সাজেশন যদি চান, আমি বলবো একটা ফ্রি ক্লাস দেখুন। আমাদের টিচাররা থাকছে, আমি থাকছি। ফ্রি ক্লাস দেখে ভালো লাগলে তখনই, আপনি যখন এসে বলবেন যে আমার ভালো লাগছে, আমি পারবো, তখনই আমরা ভর্তি নেব। আর হার্ডওয়্যার সফটওয়্যার দুটোই আপনি করান? হার্ডওয়্যার সফটওয়্যার বোথ, মানে আমরা একটা বক্স দিয়ে, যেমন ধরুন এই একটা বক্স থাকবে যেটা দিয়ে আমরা নোকিয়া, স্যামসাং, সনি এরিকসন, এলজি, ভোডাফোন সব করে দেবো এই একটা বক্সে। এটা হচ্ছে ব্র্যান্ডেড ফোনগুলোর জন্য। আর নন ব্র্যান্ডেড ফোন লাইক চাইনিজ ফোনের জন্য আমরা ইউজ করবো ইউসিটি, আমরা ইউজ করবো হাইপার, আমরা ইউজ করবো অ্যাভাটার, আমরা ইউজ করবো আইকিউ ডক্টরস, আর আমরা ইউজ করবো জিপিজে ড্রাগন, বিভিন্ন ধরনের বক্স। বা ধরুন 5130 বা 5310 যে ফোনগুলো আসছে সেগুলোর কন্ট্যাক্ট সার্ভিসের প্রবলেম হচ্ছে, এই ধরনের প্রবলেমগুলোর জন্য আমরা ইউজ করবো এটিএফ বক্স বা অ্যাডভান্স টার্বো ফ্ল্যাশার। এই বক্সটা ইউজ করে আপনি সলভ করে ফেলতে পারবেন। এই জিনিসগুলো খুব প্রিসাইজ ওয়েতে দেখতে হবে, শিখতে হবে, তাহলেই ভালো জায়গায় পৌঁছানো যাবে। এবং হার্ডওয়্যারের জন্য আমরা ইউজ করব স্মার্ট টুইজার। মার্কেটে এটা প্রচুর মানে চাহিদা রয়েছে, লোকে জানে এটা দিয়ে কাজ হবে, কিন্তু কিভাবে হবে, কোন প্রপার ওয়েতে গেলে এটা হবে সেটা ওদের জানা নেই। এটা বেসিক্যালি একটা স্ক্যানার। এটা যদি আপনি দেখেন, এটা বেসিক্যালি একটা স্ক্যানার। এইটাকে দিয়ে আপনি কোনো কম্পোনেন্টে টাচ করলে এটা স্ক্যান মোডে চলে যাবে এবং স্ক্যান করে বলে দেবে যেটার কোথায় ফল্ট। যখন আপনারা ক্লাস করবেন, আপনারা হয়তো ইউটিউবে আমাদের দেখেছেন ভিডিও, তাতে দেখবেন দেওয়া রয়েছে যে আমরা এইটা দিয়ে কিভাবে একটা G5 সেটের এলসিডি রিপেয়ার করে দিচ্ছি। ইউটিউবে গিয়ে আপনি মোবাইল রিপেয়ারিং টেলিকম আইনক্স বলে যদি সার্চ করেন, আপনি পেয়ে যাবেন। আর দুটোই কি প্র্যাকটিক্যাল হবে? পুরোটা প্র্যাকটিক্যাল। আমরা খুব মিনিমাম নাম্বার থিওরি করব, প্র্যাকটিক্যালটাই বেশি। প্র্যাকটিক্যাল ছাড়া এটা এগোনো যাবে। আর স্যার আমরা তো এসছি, আমি এর আগে আমি আরো অন্য জায়গায় শিখেছিলাম, উনি একবারে যত পেমেন্টটা একবারে নিয়ে নিচ্ছেন, তারপরে মনে হয় ওইখানে করে আমি স্যাটিসফাই হলাম না, তাই জন্য আমি এইখানে এসেছি। এইখানে কোর্স ফিটা, কোর্সটা কত দিনে? এটা 4 মাসে কোর্স, 4 মাসে কোর্স ফি 4500, কিন্তু সেটাও আপনাকে 3টে ইনস্টলমেন্টে দিতে হবে। 1500 করে 3টে ইনস্টলমেন্টে দিতে হবে। আমরা একবারে পেমেন্ট নেব না, একবারে পেমেন্ট করতে হবে না, আপনাকে 3টে ইনস্টলমেন্টে আপনি পেমেন্ট দিতে পারবেন। আর সার্টিফিকেটটা? সার্টিফিকেট, আমাদের সার্টিফিকেট হচ্ছে ISO 9001 2008 সার্টিফিকেশন। এটা দেখে নিন, আমরা ISO 9001 2008 সার্টিফিকেশন। আর এর ভ্যালুটা? এটা হচ্ছে ভেক্সিল NABCB সার্টিফাইড। মানে যদি আমি অন্য জায়গায় যদি কোথাও কাজ পাই, তবে এই সার্টিফিকেটে ভ্যালু থাকবে, এটার ভ্যালুটা থাকবে। আচ্ছা, ঠিক আছে। আর এরপরে যদি আমি ক্লাসটা এখানে শেষ করে নিলাম, 4 মাসের পর আমার ক্লাসটা শেষ হয়, একবারে তো আমি সবকিছু শিখে যাব না? স্বাভাবিক ব্যাপার, ফিল্ডে গেলে কাজ করতে করতেই অভিজ্ঞতা বাড়ে। হ্যাঁ, তারপরে যদি আমি কিছু অসুবিধা হয় তাহলে সারা জীবন আমরা সাপোর্ট দেবো আপনাদের, সারা জীবন। টেলিকম আইনক্স বা সঞ্জীব পণ্ডিতের অ্যাডভান্স ল্যাব এই জন্যই রয়েছে, সারা জীবন সাপোর্ট পাওয়া যাবে। মানে যখনই আপনার প্রবলেম হবে তখনই সাপোর্ট পাবেন। মানে আপনাকে কল করতে পারি? একদম। আমার মোবাইল নাম্বার রাখবেন, আপনি আমার কার্ড রাখুন। আমার মোবাইল নাম্বার হচ্ছে 9831463802। এটা সব সময়ের জন্য আপনি পেয়ে যাবেন। আর প্লেসমেন্ট? আপনার প্লেসমেন্টের ক্ষেত্রে আমরা আমাদের বিভিন্ন কোম্পানির সাথে টাই আপস রয়েছে, যেমন জিটেক, তারপরে সানরাইজ ইনফোটেক, এরকম বিভিন্ন কোম্পানির সাথে আমাদের টাই আপ থাকে। তার জন্য নোকিয়া, স্যামসাং, সনি এরিকসন, এলজি, মাইক্রোম্যাক্স থেকে শুরু করে বিভিন্ন কোম্পানিগুলো আমাদের কাছে আসে, ক্যাম্পাসিং হয় এখানে, তার থেকে রিক্রুটমেন্ট হয়। আপনি যদি আমাদের এখানে লিস্ট দেখেন, ছেলেদের লিস্ট, এটা থেকে আপনি ইজিলি বুঝতে পারবেন যে কারা কারা কোন ক্ষেত্রে চাকরি পেয়েছে, কোন ক্ষেত্রে যারা কারা চাকরি পেয়েছে, এটা দেখতে পাবেন। হ্যাঁ,
আপনার বইও দেখেছি, ওটার মধ্যেও ছিল, এইগুলো দেখে এসেছি। আমাদের টোটাল 12টা বই আছে, যে 12টা বই বিভিন্ন জায়গায় চলে, প্লাস রিসেন্ট অ্যাডভান্স মোবাইল রিপেয়ারিং, এই বইটাও আপনি নেটে দেখবেন, এখন দেখা যাচ্ছে এই বইটাও রয়েছে। এটা পাবলিশ করেছে বিপিবি পাবলিকেশন। এই বইটা আপনি দেখতে পাবেন, এটা বিপিবি পাবলিকেশন পাবলিশ করেছে, ইংলিশ বই। এছাড়া আমাদের তো বিভিন্ন বাংলা বই রয়েছে। হিন্দি বই আপনারা বের করেননি এখনো? হিন্দি বই বের করব। অ্যাকচুয়ালি কি হয়েছে, আই এম নট কোয়াইট কনভার্জেন্ট অন হিন্দি, লাইক হিন্দি আমি খুব একটা ভালো জানি না, তো তবুও হিন্দি বই বার করবার একটা প্ল্যানিং মাথায় রয়েছে। আমরা চেষ্টা করব যে খুব তাড়াতাড়ি যাতে হিন্দি বইটা বার করে ফেলতে পারি। সেই জন্য আমাদের ছাত্ররাও বিভিন্নভাবে আমাদের হেল্প করবে, কারণ হিন্দি ল্যাঙ্গুয়েজটার জন্য। তো এইটা আমাদের মাথায় রয়েছে। সরি। তাহলে কি করতে হবে? প্রথমে আপনাকে একটা ফর্ম ফিল আপ করতে হবে। আপনি ফর্ম ফিল আপ করার সঙ্গে সঙ্গে 110 টাকা দিয়ে সিট বুক করবেন, তো ড্যাশবোর্ডে আপনার নামটা উঠে যাবে। সেই নামটা উঠে গেলে পরেই আমরা কি করব, আপনাকে এখানে আমরা একটা ডেট ঠিক করব, সেই ডেটটা আপনি আর আমি দুজনে মিলে করতে পারবো, কাজটা এগোতে পারবো। তো সিস্টেমের উপর নির্ভর করছে। তাহলে অ্যাডমিশনটা করি। আজকে কি স্যার আপনাদের এখানে কোনো অনুষ্ঠান ছিল? হ্যাঁ, এই আপনাদের জন্য একটুখানি বার্থডে কেক রাখা আছে। আসলে আজকে আমাদের টেলিকম আইনক্সের 15তম মানে জন্মদিন, 25 ডিসেম্বর। তো এই জন্য যিশু খ্রিস্টের জন্মদিনের দিনই আসলে অ্যাকচুয়ালি আমরা এই ইনস্টিটিউটটা শুরু করব ঠিক করেছিলাম। 15 বছর আগে 4-5টা ছেলে মিলে খুব লোরে আমরা শুরু করেছিলাম। আমাদের পুরো টিম কম্প্যাক্ট। আমাদের টিমের যে কটা ছেলে লড়েছে তারা হচ্ছে সঞ্জয় শর্মা, সুমন মন্ডল, রন্টু সূত্রধর আর দিবাকর ঘোষ। এরা মিলে অক্লান্ত পরিশ্রম করে এই জায়গাটাকে দাঁড় করিয়েছে। সারা দিন লড়ে ওরা। মানে আমাদের ধরুন ক্লাস শেষ হয়ে গেল, তারপরে আমরা একটু ল্যাব আছে যেখানে আমরা একটু রিসার্চ ওয়ার্ক করি। যেমন রিসেন্ট আমরা একটা জিনিস বার করেছি, 51-30 কি হচ্ছে বা 53-10 কি হচ্ছে, এলসিডির মধ্যে লেখাটা লাল নীল সবুজ হলুদ মাল্টি কালার হয়ে যাচ্ছে, কালার প্যাক জেনারেট করছে। আমরা একটা স্পিকারকে নিচ থেকে একদম মানে কিপ্যাডের দিক থেকে একদম ওপর দিকে টেনে তুলছি স্পিকার অব্দি, সঙ্গে সঙ্গে কালার প্যাচ কেটে যাচ্ছে। এরকম বেশ কিছু জিনিস আছে, এগুলো আমরা ক্লাসের পরে বসে বসে এক্সপেরিমেন্ট করি। বিকজ মোবাইল ইজ এভার চেঞ্জিং, লাইক মোবাইল টেকনোলজি ইজ এভার চেঞ্জিং। তো এভার চেঞ্জিং টেকনোলজির সাথে তাল মেলাতে গেলে আমাদেরকে খাটতে হয়। তো সেই পুরো মানে ক্রেডিটটা টেলিকম আইনক্স যে এত নিত্য নতুন জিনিস করে, এটা টোটাল ক্রেডিট আপনাদের যারা পাঠক, খুব ভালো বইটা পড়েন, বা ছাত্ররা, ওরা এত মানে আমাদের মানে উৎসাহ দেয় করবার জন্য, যার ফলে আমরা আজকে এই জায়গাটায় আসতে পারছি। আর কিছু জানার আছে? ঠিক আছে, না, ওকে, ভালো লাগলো আপনারা এসেছেন। ওকে।